আমি একটা বন্দুক ট্রাই করছি, সাইলেন্সার গান তো পেয়ে গেছি, সাইলেন্সার তো লাগাচ্ছি, সাইলেন্সার ভিডিও বানাচ্ছি, তার জন্য আমি দেখতে চাই যে তুমি ভিডিও দেখবা। সাইলেন্সার গান গুলি লুট করেছি, আমি গুলি ভরতেছি, 10টা গুলিতে মারা যাবে না, 10টা বুলেটস তো বেশি চলতো, আমি লোড করেছি। আর তখন আমি একটা সাইলেন্সার লাগাইছি, সাইলেন্সার তখন আমি ভিডিও গেম, ওই যে ভিডিও গেমে সাইলেন্সার লাগাই না, ভিডিও গেমেতে সাইলেন্সার গেমের মতন সাইলেন্সার লাগা যায়, রিয়েল লাইফ এটা গেম, সাইলেন্সার খুলে গেছে, তার জন্য দেরি হচ্ছে, তার জন্য আমি ভাবছি কি সাইলেন্সার মারতেছি, খুলে যাচ্ছে সাইলেন্সার। তখন তখন আমরা ট্রাই করেছি সাইলেন্সার লাগাতে, কিন্তু সাইলেন্সার তো বেশি বুলেট চলে, যেন আমি বলতে পারি শেষ।